হাই বন্ধুরা, আমি দীপ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল দীপ অটো ওয়ার্ক। তো প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে হাজির আমি দীপ তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ স্ক্রিনে যে ফটোটা স্ক্রোল হচ্ছে সেটা হলো ডিসকভার 125cc-র ম্যানুয়াল সুইচ, ম্যানুয়াল আপার ডিপার বা হাই বিম লো বিম সুইচ। তো এটাকে খুলে আজকে আমি রিপেয়ার করব আর প্র্যাকটিক্যালি তোমাদের দেখাবো কি করে এটা রিপেয়ার করতে হয়। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দিও, কারণ পরবর্তীতে যেই ভিডিওগুলো আমি চ্যানেলে দেব তার নোটিফিকেশন যেন তোমাদের কাছে পৌঁছয়। আর ভিডিওটা মন দিয়ে দেখো, ভিডিওটা খুব নলেজেবল হতে চলেছে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সোজা ভিডিওতে যাওয়া যাক। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে যে ফটোটা সেটা হলো হাই বিম লো বিম সুইচ লেফট হ্যান্ড সাইড। তো এখানে ইন্ডিকেটর সুইচও আছে, হর্ন সুইচও আছে। আর এই যে ফটোটা দেখতে পাচ্ছ এখানে হলো হেডলাইটের মেন সুইচ, সেলফের সুইচ আর থ্রোটল কন্ট্রোল সুইচ। তো এই তিনটে সুইচ আছে। এই দুটো সুইচই রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড, এই দুটোই ম্যানুয়াল সুইচ। তো এটাকে খুলে রিপেয়ার করা সম্ভব। আর এই যে বাইকটার কথা আমি বললাম যে ডিসকভার 125cc, এই সেগমেন্টের গাড়িগুলোতেই কিন্তু এই সুইচগুলো ইউজ হয়েছে। আর বাজাজের আদার্স যে গাড়িগুলো আছে যেমন পালসার 150, ঠিক আছে, পালসার 200, এনএস, এএস, তো এই গাড়িগুলোতে কিন্তু এই ম্যানুয়াল সুইচ ইউজ করা হয়নি। তো প্রত্যেকটা সুইচই কম্পিউটারাইজ সুইচ বা ম্যাগনেটিক ফিল্ড দ্বারা কাজ করে। তো ওই সুইচগুলোতে যদি কোনো রকম প্রবলেম হয় তো সেই সুইচগুলো কিন্তু রিপ্লেস করে দিতে হয়, কারণ ওগুলোতে রিপেয়ার চলে না। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলি, পালসার 150 আর এনএস, এএস বা 200, এই যে সুইচগুলো যে হয় এই টাইপের হয়। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে যেই ধরনের সুইচ আমি একটা ছবি দিয়েছি, তো এই ধরনের হয়। তো এটা সে বিসিইউ দ্বারা চালনা করা হয়। তো বিসিইউটা কি, এটার উপরে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে চ্যানেলে দেব, তখন জানতে পারবে। তো এখন আর আমি বিস্তারিত ওই বিষয়ে কিছু বলবো না। তো যেহেতু বিসিইউ দ্বারা পরিচালিত হয় তার কারণে এই টোটাল সুইচগুলো যা হয় এগুলো কম্পিউটারের সুইচ হয়। তো যাই হোক, এবার তোমরা প্র্যাকটিক্যালি দেখো আমি কি করে এই সুইচটাকে রিপেয়ার করি। সবার প্রথমে 4 হেডের দুটো স্ক্রু আছে, তো স্ক্রুড্রাইভার দিয়ে আমি এই 4 হেডের দুটো স্ক্রুকে কিন্তু খুলে দিচ্ছি। খুলে দেওয়ার পরে এই হাত দিয়ে ঠিক এইভাবে টানার পরে কিন্তু পেছনের ব্যাক কভারটা খুলে আসবে। এবার ব্যাক কভারটা যখন খুলে আসবে তারপরে গিয়ে তোমরা সুইচটাকে খুলবে। তার আগে দেখে নাও এটার কি প্রবলেম। এটার প্রবলেম হলো এই দেখো, একটা বিম জ্বলছে, একটা বিম জ্বলছে না, এটাই প্রবলেম। তো এই কারণে কিন্তু আমি এই সুইচটাকে খুলেছি। আর তার আগে তোমাদেরকে বলে দিই, এই সুইচটা যখন খুলবে খুব সাবধানে খুলবে, কারণ এই সুইচটা ভেতরে ছোট ছোট তামার অনেক ছোট ছোট পাত থাকে, তারপরে স্প্রিং থাকে, কিছু কিছু সুইচে বল থাকে। তো সেটা যেন ছিটকে না যায় বা হারিয়ে না যায়। যদি তা হয় তাহলে কিন্তু এটাকে অ্যাসেম্বল করা খুব কঠিন হয়ে যাবে তখন, সেই ক্ষেত্রে, কেননা বাইরে এইসব জিনিস পাওয়া যায় না মার্কেটে। তো তখন কি হবে, তোমার টোটাল সুইচটাকেই কিন্তু রিপ্লেস করতে হবে। এই দেখতেই পাচ্ছ স্ক্রিনে দেখা যাচ্ছে ছোট ছোট সুইচ, ছোট মানে ছোট ছোট স্প্রিং আছে এখানে, ছোট ছোট তামার পাত আছে। তো এটার হয় কি প্রবলেম অ্যাকচুয়ালি, যেহেতু এটা ডিসি লাইন মানে ব্যাটারি দ্বারা পরিচালিত লাইন, তার কারণে কিন্তু এগুলোর মধ্যে এক ধরনের র্যাশ পড়ে যায় বা লেয়ার পড়ে যায়। তো লেয়ারটা কিসের? সালফারের। সালফারের একটা লেয়ার পড়ে। তো তার দরুন অনেক সময় ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক আছে, একটা পাত আরেকটা পাতের থেকে ডিসকানেক্ট হয়ে যায়। তো এটাকে দুভাবে রিপেয়ার করা সম্ভব। এক হলো এই স্যান্ড পেপার দিয়ে ঘষে পরিষ্কার করে ক্লিন করে এইভাবে লাগানো যেতে পারে। আর আরেকটা হলো WD-40 বলে একটা স্প্রে হয়, যেটা এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না। তখন আমরা এইভাবেই এটাকে রিপেয়ার করতাম স্যান্ড পেপার দিয়ে ঘষে। তো যেহেতু এখন WD-40 পাওয়া যায়, তো WD-40 স্প্রে করেও কিন্তু এখন খুব তাড়াতাড়ি কাজটাকে করা সম্ভব।
তো যাই হোক, আমার কাছে WD-40 নেই, তার জন্য মানে ছিল, শেষ হয়ে গেছে। তো ওই জন্য আমি এটাকে স্যান্ড পেপার দিয়েই কাজটাকে করেছি, স্যান্ড পেপার দিয়ে ঘষে ঘষে। তো তোমরা এইভাবেই করবে। আর যদি কারো কাছে WD-40 থাকে তাহলে অবশ্যই সেইভাবে করবে। তো করার পরে তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যখন সুইচটাকে অ্যাসেম্বল করবে তোমরা, তখন অবশ্যই এটার মধ্যে একটু অয়েলিং বা গ্রিজিং করে দেবে। তো তাতে কি হবে, খুব স্মুথলি কাজ করবে, ঠিক আছে? যেটাই করুক না কেন, মানে আপার ডিপারই হোক বা পাস লাইটেরই হোক বা ইন্ডিকেটর সুইচই হোক, তো খুব স্মুথলি কাজ করবে। তো আমি এখানে গ্রিজ দিইনি, আমি অয়েলিং করেছি। তো দেখো, আমি ভিডিওতে দেখিয়েছি এখানে কিভাবে অয়েলিংটা করেছি। কারণ এটাতে অয়েলিং করতে হয় এই কারণে, বা গ্রিজিং করতে হয় এই কারণে, কারণ এই সুইচগুলো তো সবসময় খোলা হয় না। তার কারণে ভেতরে মানে গাড়ি ধোয়া হয় অনেক সময়, বা গাড়ি চলে, তার কারণে ভিতরে ধুলো ময়লা জমে, তার কারণেও জ্যাম হয়, বা বৃষ্টিতে ভিজলে জল যায়, বা গাড়ি ধুলে ভেতরে জল যায়, গিয়ে কিন্তু এখানে আয়রন জমে যায় বা জং পড়ে যায়, ওই কারণে কিন্তু জ্যাম হয়ে যায়। তো যেহেতু এটা খোলা হয়েছে, তাই আমি এটাকে অ্যাসেম্বল করে এখানে কিন্তু আমি একটু অয়েলিং করে দেব, ঠিক আছে? তো তোমরা ঠিক এইভাবে অ্যাসেম্বল করবে। আর লাগানোর সময়ও খুব স্মুথলি লাগাবে, কারণ এর যে বডিটা যে আছে, টোটাল হলো ফাইবারের বডি বা প্লাস্টিকের বডি। তো এখানে খুব ছোট ছোট লক থাকে। তো লকগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু সুইচটার অ্যাসেম্বল হবে না। তো তার কারণে খুব সাবধানে লাগাবে। আর এই যে স্ক্রুগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট স্ক্রুগুলো আমি টাইট দিচ্ছি, এখানে একটাই স্ক্রু আছে, কিছু কিছু সুইচে অনেক বেশি স্ক্রু থাকে। তো এটা যখন টাইট দেবে, খুব সাবধানে টাইট দেবে, খুব বেশি টাইট দেবে না, কারণ এর যে থ্রেডটা যে হয়, থ্রেডটা কিন্তু প্লাস্টিকের থ্রেড হয়। তো বেশি জোরে টাইট দিলে কী হবে, থ্রেডটাও কেটে যেতে পারে। তো সেই ক্ষেত্রেও প্রবলেম হবে। তো এটা হাতের আইডিয়ায় টাইট দেবে। তো দেখতে পারলে আমি কীভাবে একটু অয়েলিং করে দিলাম, তোমরা এইভাবে অয়েলিং করে দেবে। তো এরপরে কিন্তু আমি কি করছি, সুইচটাকে কিন্তু এখন ফিটিং করছি। তো আমি এই যে ব্যাক কভারটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে যে দুটো 4 স্ক্রু আছে, তো 4 স্ক্রুড্রাইভার দ্বারা আমি কিন্তু সেটাকে টাইট দেব। আর এই নাটগুলো খুব স্মুথলি টাইট দেবে, আর হাতের মোটামুটি একটা আইডিয়ায় টাইট দেবে। কারণ অ্যাকচুয়ালি হয় মানে একটা জিনিস, যেটা আমরা তো এগুলো হ্যান্ড টুলস দিয়ে কাজ করছি, তো কিছু মেশিনারি টুলস পাওয়া যায়, তো সেই জিনিসগুলো দিয়েও অনেক জায়গায় কাজ হয়। তো সেগুলোর মধ্যে কি হয়, মানে কিছু টর্ক সেট করে দেওয়া হয়, মানে যেই নাটের যেরকম টর্ক হয় সেই হিসাবে সেট করে দিয়ে তারপর টাইট দেওয়া হয়। তাহলে কি হয়, না নাটটা কাটে, বা যতটুকু টাইট নেওয়ার সে অতটুকুই নেয়। তো ওইভাবে করা যায়। তো দেখতে পারলে আমি কীভাবে রিপেয়ার করে এখন আপার ডিপার করছি, ঠিক আছে? আপার ডিপার কিন্তু হচ্ছে, পাস হচ্ছে, মিটারের উপরেও দেখতে পাচ্ছ লাইটটা ব্লিঙ্ক করলো। তো আজকের জন্য এতটুকুই। শুভরাত্রি, গুড নাইট, টাটা।